হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাইক ফোম ওয়াশ কীভাবে করানো হয়, এবং আপনি চাইলে ফোম ওয়াশ ছাড়াও শুধু পানি দিয়েও ওয়াশ করাতে পারেন অথবা শ্যাম্পু দিয়েও আপনি ওয়াশ করিতে পারেন। এই জন্য আপনাকে অবশ্যই কিছু হাওয়ার যে মেশিনটা রয়েছে সেই হাওয়ার মেশিন দিয়ে পানির যে স্পিড সেই স্পিড ব্যবহার করতে হবে। আর আমি আপনাদেরকে মূলত সাজেস্ট করব, আপনারা যদি নিজেরা কম পরিমাণ পানি দিয়ে বাইক ধুতে পারেন, সেটা আপনার বাইকের জন্য সবচাইতে সেফ এবং সিকিউর। এক্ষেত্রে দোকানে যদি আপনি বাইক ওয়াশ করাতে যান, সেক্ষেত্রে তারা এত পরিমাণ পানি দেয় যে ব্যাটারি, তারপর আপনার হর্ন, এইসব জায়গায় পানি গেলে আপনার সেলফের স্টার্টের জন্য অনেক প্রবলেম হয়। আর ব্যাটারিতে পানিতে যখন ভিজে, সেটা তো কি বলবো, বাইকের জন্য অনেক ক্ষতিকারক। আমি ওয়াশ করানোর পর একদিন পুরো সেলফের স্টার্ট হওয়ার পরে আমি যদি কালে ছেড়ে দিই, স্টার্ট বন্ধ হয়ে যায়। এই বিভিন্ন রকমের প্রবলেম হয় যদি কালে আপনি দোকানে বাইক ওয়াশ করা। যদিও দোকানে বাইক ওয়াশ করানোর একটা সুবিধা হচ্ছে যে আপনার বাইকটা অনেক চকচকা হয়। আর আপনি বাসায় যদি নিজে বাইক ওয়াশ করান, দোকানে যেভাবে আপনাকে ওয়াশ করিয়ে দিবে সেরকম হয় না। এই একটাই আপনি জিনিসটা সুবিধা পাবেন। কিন্তু আপনি যদি বাসায় নিজে ওয়াশ করান, সেই ক্ষেত্রে আপনি দেখে দেখে সুন্দর আস্তে আস্তে করে নিজের বাইক যত্ন সহকারে ধুবেন। যে সাইডে ব্যাটারি লাগানো আছে, হর্ন লাগানো আছে, সেই পাশে আপনি পানি কম দিবেন। তাহলেই দেখবেন আপনার ব্যাটারির কোনো প্রবলেম হবে না, সেলফে স্টার্ট নিতেও তেমন কোনো সমস্যা হবে না। আর যদি দোকানে করান, সেই ক্ষেত্রে আপনার গাড়ি অনেক চকচকে হবে, কিন্তু আপনার গাড়ির সেলফের ইঞ্জিনেরটাই অনেকটাই একটু ক্ষতি হয়। তো আমি সাজেস্ট করব বন্ধু, সবাইকে যাদের বাইক আছে তারা অবশ্যই আপনারা সবাই দোকানে ওয়াশ না করিয়ে নিজের বাসায় আস্তে আস্তে নিজের মন মতো আপনি ওয়াশ করান।